হোয়াটসঅ্যাপ গাইজ, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম বকুলপুর সিজন 2 এর 480তম পর্বে কী ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার নিগারকে দেখা যাবে। নিগার সরাসরি এবার খলিলের সামনে এসে হাজির হবে এবং খলিল এক কথা দু কথা বলে নিগারকে তার সামনে থেকে চলে যাবার ট্রাই করবে, কিন্তু নিগার কিছুতেই তাকে সামনে থেকে সরে যেতে দিবে না। নিগার এক কথায় এবার খলিলকে বলবে, আমাদের বাড়িতে কেন তুমি পুলিশ পাঠিয়েছিলে? আর এই কথা শুনে খলিল খুব ভালো করেই বুঝতে পারবে যে খলিল যে ব্যাপারটি হাইড করতে চেয়েছে সেটি আর হাইড করতে পারছে না। আসলে খলিল চাচ্ছে যে উপর থেকে গাছকে পানি দিবে আর নিচ থেকে গাছের শিকড় কাটবে। জাস্ট সেরকমই এবার নিগারের পরিবারের উপর থেকে নিগারের বাবাকে বোঝাবে যে নিগারের পরিবারের জন্য সে অনেক কিছু করছে, আর নিচ থেকে নিগারদের পরিবারের শিকড় কাটবে। অর্থাৎ এই খলিল কিন্তু তার মাকে বলেছে যে যদি নিগারের বাবা এসে এরকম বিয়ের প্রস্তাব দেয় তাহলে যেন সে রীতিমতো না স্বীকার করে। আর ঠিক খলিলের কথা মতোই কিন্তু খলিলের মা কাজ করেছে, কিন্তু খলিলকে দেখা গিয়েছে সে গিয়ে বলবে যে এগুলো সে কিছুই জানে না, সে অনিচ্ছেই তার মা এগুলো বলে গিয়েছে। কিন্তু খলিলের এইসব 2 নম্বরের কাজকর্ম সব কিছুই প্রকাশ করে ফেলবে নিগার, আর এগুলোই আপনারা দেখতে পারবেন আগামী পর্বে। আর অন্যদিকে এবার আব্বা চেয়ারম্যানকে দেখা যাবে সে এবার রুহিদের বাড়িতে গিয়ে রুহিকে ডাকাডাকি করবে, এবং রুহি যখন ঘর থেকে বের হবে তখন আব্বা চেয়ারম্যান বলবে, কী ব্যাপার, ফুপুকে আনতে হবে না? আর এই কথা শুনে রুহি বলবে, না, আমার আর উগান্ডা ভাইয়ের সামনে যারা আসবে আমি তাদেরকেই আমাদের রাস্তা থেকে সরিয়ে দেব। ফুপু যেহেতু আমাদের রিলেশনটা দেখতে পারে না সেহেতু ফুপুকে আমি আর আনতে চাচ্ছি না। আর এই কথা শুনে আব্বা চেয়ারম্যান বলবে, তুমি তো ফুপুকে এই উগান্ডার জন্য সরিয়ে দিলে, তোমাদের বিয়েটা যদি না হয়? আর এই কথা শুনে রুহি বলবে, এটা কেমন কথা? তখন আব্বা চেয়ারম্যান বলবে, হ্যাঁ, এটাই আসল কথা, তোমাদের বিয়েটা হবে না, আমার এটাই মনে হচ্ছে। কারণ তুমি উগান্ডার ব্যাপারে যদি সব কিছু জেনে যাও তাহলে তুমি নিজে থেকে উগান্ডাকে বিয়ে করবে না। আর এই কথা শুনে রুহি বলবে, উগান্ডার ব্যাপারে কি জানবো আমি, কী বা জানার আছে? আর এই কথা শুনে আব্বা চেয়ারম্যান বলবে, উগান্ডার অতীতের যে কথা রয়েছে, অতীতের যে কাহিনী রয়েছে, উগান্ডার বাবা মাকে, এইসব যদি তুমি সব কিছু জেনে যাও তাহলে তুমি নিজ থেকেই এবার উগান্ডাকে বিয়ে করবে না। আর এই কথা শুনে রুহি বলবে, না, আমি যাই কিছু জানি না কেন উগান্ডার নামে, যত আজেবাজে কথাই জানি না কেন, আমি উগান্ডাকেই বিয়ে করব। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে বকুলপুর সিজন 2 এর আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।